আজও তুমি মাতা বিনাটি লইয়া মরমে বিধিয়া গাও গো গান, হীনবল সেও হইবে সবল, মৃতদেহ সেও পাইবে প্রাণ। ভারতী পত্রিকার প্রথম সংখ্যাটিতে সম্পাদক চক্রের কনিষ্ঠতম সদস্য এবং পোয়েট লরেট যখন ভারতী নামে এই কবিতাটি লিখছেন, আজও যা অপ্রকাশিত, তখন তার বয়স মাত্র 17। তারপর সারা জীবন ধরে ব্রতী ছিলেন এই ভারতীরই সাধনায়। তাই তার গানে, কবিতায় বারে বারে ফিরে ফিরে এসেছে বিনা পানি স্তুতি। ও মামানি বিনা পানি করুণাময়ী, অন্ধ জানে নয়ন দিয়ে অন্ধকারে ফেলিলে, অন্ধ জানে নয়ন দিয়ে অন্ধকারে ফেলিলে, দরস দিয়ে লুকালে কোথা দেবী, ওই বাণী বিনা পানি করুণাময়ী, ও মামানি বিনা পানি করুণাময়ী। বিমল মানুষ সরস বাসিনে, শুক্ল বসনা শুভ্র হাসিনে, বিনা গঞ্জিত মঞ্জু ভাসিনে, কমল কুঞ্জ সনা, ধরহ রাগিনী বিশ্বপ্লাবিয়া অমৃত উৎসধারা, শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে, দীপ্ত সূর্য তব মুকুট পরি চরণে কোটি তারা মিলাইল, দীপ্ত সূর্য তব মুকুট পরি চরণে কোটি তারা মিলাইল, আলোকে প্রেমে আনন্দে সকল জগত বিভাসিল, শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে। জ্ঞান ও প্রজ্ঞার দেবী সরস্বতীর কথা কেবল যে পুরাণে আছে তা নয়, চিত্রকল্পে, স্থাপত্যে, মন্দির গাত্রে তার আবির্ভাব ঘটেছে আদিকালও হতে। ভারতীয় সংস্কৃতিতে, নাট্যশাস্ত্রের প্রস্তাবনায় সর্বত্র রয়েছেন তিনি। তাকে বলা যেতে পারে আদি আইকন, যার সচলায়িত রূপ রবীন্দ্রনাথের গানে। সেখানে কখনো তিনি শুভ্র বসনা, কখনো তিনি বাসন্তিকা। ভুবন
মোহিনী দিকো প্রান্তে বন বনান্তে শ্যাম প্রান্তরে আম্র শ্যাম প্রান্তরে আম্র সরোবর তীরে নদিনী নীল আকাশে মলয় বাতাসে নীল আকাশে মলয় বাতাসে ব্যাপিল অনন্ত তব মাধুরী বাসন্তী হে ভুবন তোমার অমল কমল গন্ধ হৃদয়ে ঢালেছে মহা আনন্দ, অপূর্ব গীত অলোক ছন্দ শুনেছে নিত্য নব। তুমি মানুষের মাঝখানে আসি, দাঁড়াও মধুর মূরতি বিকাশে, কুন্দ বরণ সুন্দর হাসি, বিনা হাতে বিনা পানি। মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে। মধুর মধুর
বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গলের প্রভাবে ইউরোপীয় অপেরার আকারে প্রথম যখন গীতিনাট্য রচনা করছেন এবং প্রথম অভিনয় করছেন, তখনও বন্দনা করেছেন সেই উষাময়ী প্রতিমার, যার কিরণে কিরণে হলো সবদিক উজ্জ্বলা। জোড়াসাঁকো ভবনে ভারতীয় উৎসবে অভিনয় হলো বাল্মীকি প্রতিভার। বাল্মীকি বেশি কবি গাইলেন, এই যে হেরি গো দেবী আমারি সব কবিতা জগত চরাচর সব শোভা ময় নে হরি ছন্দে উঠিছে চন্দ্রমা, ছন্দে কনক রবি উদিছে, ছন্দে জগমণ্ডল চলিছে, জ্বলন্ত কবিতা তারকা সবে এ কবিতার মাঝারে তুমি কে গো দেবী, আলোকে আলো ধারি আজি মলয় আকুল বনে বনে একই গীত গাহিছে, ফুল কহিছে প্রাণের কাহিনী, নবরাগ রাগিনী উচ্ছ্বাসিছে, এ আনন্দে আজ গীত গাহে মোর হৃদয় সব আবারি। ভ্রাতুষ্পুত্রী প্রতিভা সরস্বতী বেশে বললে, দিনহীন বালিকার সাজে এসেছিল এ ঘোর বন মাঝে, গলাতে পাষাণ তোর মন, কেন বৎস শোন তাহা শোন, আমি বিনা পানি তোরে এসেছি শিখাতে গান, তোর গানে গলে যাবে সহস্র পাষাণ প্রাণ, যে রাগিনী শুনে তোর গলেছে কঠোর মন, সে রাগিনী তোরই কণ্ঠে ধ্বনি বেড়ে অনুক্ষণ। তুমি কি দেবী ভারতী কৃপাগুণে অন্ধ আখি ফুটালে, উষা আনিলে প্রাণের আধারে, প্রকৃতির রাগিনী শিখাইলে, মোর পদ্মা সন্তলে রহিবে আসন তোর, নিত্য নব নব গীতে রহিবি সতত ভোর, তোর পদতলে বসি কবি বালকেরা যত, শুনি তোর কণ্ঠস্বর শিখিবে সঙ্গীত কত, এই নে আমার বীণা দিনু তোরে উপহার, যে গান গাহিতে সাধ ধ্বনিবে ইহার তার। তুমি ধন্য গো রব
চরণ ধরিত মারি তুমি ধন্য গো রব চিরকাল চরণ ধরিত দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের লেখায় বিনা পানির দেশমাতৃকা রূপ। ভারতভূমি বিদ্যার জন্মভূমি, বিদ্যার অধিদেবতাকে তাই আমরা ভারতী নামে সম্বোধন করিতে পারি। ভারতভূমিতে যদি জাগ্রত দেবতা অদ্যাপি কেহ বিরাজমান থাকেন তবে তিনি ভারতী। ভারতের প্রতি ভারতীর এমনই কৃপা দৃষ্টি যে তাহাকে লক্ষ্মী পরিত্যাগ করিলেও তিনি পরিত্যাগ করেন না। এই ভাবটিকেই রবীন্দ্রনাথ গ্রহণ করলেন তার গানে। নমি নমি ভারতী তব কমল চরণে ধন্য হলো বনভূমি, ধন্য হলো প্রাণ। কঠিন ধরা ভূমি কমলালয়া তুমি যে, কঠিন ধরা ভূমি কমলালয়া তুমি যে, হৃদয় কমলে চরণ কমল করুণায় তব কমল পরিমলে রাখো হৃদি ভরিয়ে, তব কমল পরিমলে রাখো হৃদি ভরিয়ে, চির দিবস করিব তব চরণ সুধা পান। নমি নমি ভারতী তব কমল চরণে পূর্ণ হলো বনভূমি, ধন্য হলো প্রাণ। কঠিন ধরা ভূমি কমলালয়া তুমি যে, কঠিন ধরা ভূমি কমলালয়া তুমি যে, হৃদয় কমলে চরণ কমল করুণায় তব কমল পরিমলে রাখো হৃদি ভরিয়ে, তব কমল পরিমলে রাখো হৃদি ভরিয়ে, চির দিবস করিব তব চরণ সুধা পান।